হ্যালো গাইস, তো আজকে আমি অয়নকে নিয়ে এসেছি, ঠিক আছে, আমার একদম বাড়ির সামনে, জাস্ট বাড়ি থেকে 2 মিনিট। ছেলে তো ফর্মাটা মেরে এসছি আর কি, আর আমি এসব ঘর হাওয়াই চটি পরে ছেলে চলে এসেছি ভাই। বাড়ির সামনে কি আবার জিন্স ফিন্স পরে মানায় নাকি? বাড়ির সামনে আমি তো ভাই বাড়ির সামনে নেই, তাই একটু ফর্মা ঠামা মারলাম আর কি। থেকে এসে ছেলে একটু ফর্মা মেরে এসেছে এই আর কি। সানগ্লাস দেখো, সানগ্লাস বললো যে সানগ্লাস কেন পরেছি, তার কারণ হচ্ছে আমার চোখে হয়েছে আঞ্জনি, সেই জন্য পরপর মোটামুটি 2 সপ্তাহ আমাকে এরকম সানগ্লাস পরেই তোমরা দেখতে পাবে। এমনি চশমা ছাড়া হ্যাঁ নড়ে না, সে আলাদা বিষয় সেটা। তো যাই হোক, অনেক বাওয়াল ঠাওয়াল হয়েছে। এবার আজকে কোথায় এসেছি তোমাদেরকে দেখাই। আজকে আমরা এক জায়গায় এসেছি, সেই কাকা ওই কাকার মতন নাকি 40 টাকায় বিরিয়ানি বিক্রি করছে। তো এই কাকা কি ওই কাকাকে দেখে ইন্সপায়ার, সেটাই আজকে আমরা জানবো। সাথে আর একটা জিনিস আছে, রাইস প্লাস 2 পিস চিলি চিকেন, 40 টাকা, 20 টাকা 60 টাকা নয় কিন্তু, রাইস প্লাস চিলি চিকেন মিলিয়ে 40 টাকা, মাত্র 40 টাকা। তো আজকে কিন্তু আমরা দুজনে আসিনি, আমাদের সাথে আরও একজন এসছে, সেটা হচ্ছে অতীশ। তোমরা এই চ্যানেলটাকে যারা প্রথম থেকে ফলো করছো তারা সেটাকে অবশ্যই চিনবে। অতীশ আমাদের জিগড়ি ছেলে, দাড়ি বাড়ি কেটে একদম সাফ, অনেকদিন পর আর কি সময় পেয়েছে আমাদের সাথে আসার। হ্যাঁ, আমাকে অনেকদিন ধরে বলছিল ওরা, আজকে চলো সবাই মিলে একসঙ্গেই হলো। তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার। বছরের শুরুতে তোমাদের সঙ্গে দেখা হলো প্রথমবার। হ্যালো কলকাতা, আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। Letting go, yeah, it isn't easy. Two hearts slowly breaking, living the highs and lows. I'm keeping busy. Don't know if we were saving. Are we meant to be, or are we second guessing? Would you stay with me if the world was ending? সবার ফার্স্টে কাকুকে যেটা জিজ্ঞেস করবো, কাকু তোমার নামটা আমাদেরকে বল। আমার নাম সুশান্ত মণ্ডল। তোমার নাম সুশান্ত মণ্ডল, নাম হচ্ছে রাহুল স্ন্যাক্স দোকানের নাম। এর রহস্যটা কি? রহস্যটা হচ্ছে আমার ছেলের নাম রাহুল, আমার নাম সুশান্ত। আচ্ছা, মানে তোমার ছেলের নামই রেখেছো দোকান? হ্যাঁ। এটা শুনে আমার বেশ ব্যক্তিগতভাবে ভালো লাগলো। আর এবার কাকু দেখো, 40 টাকায় কাকার বিরিয়ানি ফেমাস হয়েছে, সেখান থেকে কি তুমি কোনোভাবে ইন্সপায়ার? আমি ওখানে মানে আমাদের এটা প্রতি বছরই আমাদের একটা পুরানো দোকান, আমাদের প্রতি বছরই একটা করে অফার থাকে। আচ্ছা, তো এবছরও এটা অফার আছে, সেটা হচ্ছে এবছর সেরা অফার। আচ্ছা, সেরা অফার। হ্যাঁ, সেটা হচ্ছে কি 40 টাকায় বিরিয়ানি। 40 টাকা বিরিয়ানি, আর সাথে কি আছে? সাথে 2 পিস চিলি চিকেন আছে। আচ্ছা, আর রাইস আছে, সেটাও 40 টাকা প্লেট। আচ্ছা, মানে বিরিয়ানির সাথে চিলি চিকেন নেই? না, বিরিয়ানি আলাদা, চিকেন সেটা আলাদা, রাইস চিলি চিকেন আলাদা, বিরিয়ানি আলাদা। আচ্ছা, কাকু তোমার দোকানের টাইমিংটা আমাদের একটু বলে দাও। দুপুর 3টে থেকে রাত্রি 10টা। দুপুর 3টে থেকে রাত্রি 10টা, সপ্তাহে কদিন? প্রতিদিন, সপ্তাহে 7 দিন, দুপুর 3টে থেকে রাত্রি 10টা অবধি কাকুর দোকান খোলা আছে। কাকু তোমার দোকানটা কতদিনের এখানে? 7 বছর। 7 বছর, মানে প্রতি বছরই কিছু না কিছু অফার রাখো? হ্যাঁ। তো গত বছর কি অফার ছিল? অন্য বছরে অফারটা শেষ হয়ে যায়, এবছর অফারটা চলবে বেশ কিছু। মানে গত বছরের অফার কি ছিল? গত বছরের অফার ছিল সোনার আংটির উপর কয়েন। কাকু এখান থেকে স্টার্টটা কবে থেকে করেছে 40 টাকায় বিরিয়ানি? 40 টাকা বিরিয়ানিটা এই জানুয়ারি 5 তারিখ থেকে। জানুয়ারি 5 তারিখ থেকে কাকু 40 টাকায় বিরিয়ানি দিচ্ছে। এখানে মটন বিরিয়ানি পাওয়া যায় না, শুধু চিকেন বিরিয়ানি? না, চিকেন, শুধু চিকেন বিরিয়ানি। আচ্ছা, তো এখানে কিন্তু শুধু বিরিয়ানি পাওয়া যায় না, এখানে আরও অনেক জিনিস পাওয়া যায়, যেমন ফিশ ফিঙ্গার, ফিশ ফ্রাই, নানান ধরনের স্ন্যাক্স আইটেম এখানে সব কিছুই পাওয়া যায়। বিরিয়ানিও ট্রাই করবো এবং রাইস প্লাস চিলি চিকেন সব কিছু ট্রাই করবো। তো তোমাদেরকে দেখাচ্ছি, তার আগে নেওয়া যাক বিরিয়ানি। নিয়ে চলে এসেছি 40 টাকার বিরিয়ানি। কোয়ান্টিটি ওয়াইজ কিন্তু বেশ অনেকটা, আমি বলবো অনেকটা কাকার বিরিয়ানিকে টক্কর দিয়ে ছাপিয়ে যাবে বলেই আমার মনে হয়, যা কোয়ান্টিটি দিয়েছে। ঠিক আছে, সব কিছু বলছি। আর আমার পেছনে এই যে দোকানটা দেখতে পাচ্ছ, দোকানটার ইনফরমেশন তো পুরোপুরি তোমরা পেয়েই গেছো। আর এটার লোকেশনটা কিন্তু জানতে গেলে ভিডিওটা এন্ড অবধি দেখো, তোমাদেরকে প্রপার লোকেশনটা বলে দিচ্ছি। এর ভেতরে কী দিয়েছে তোমাদেরকে বলে দিই। বিরিয়ানিতে আর কী দেয়, আলু আর মাংসই দেবে, কিন্তু সেগুলোর সাইজ কীরকম কী না দেখিয়ে দিই। আলুটা দেখো, ঠিক আছে, একদম বড় সাইজের একটা আলু দিয়েছে, যেটা হাত দিয়ে মনে হচ্ছে বেশ ভালো সেদ্ধ হয়েছে। আর সাথে চিকেনের পিসটা হচ্ছে এইটা, একটা একদম পারফেক্ট সাইজের পিস। 40 টাকায় তুমি এর থেকে বড় তো আশা করতেই পারো না। আর এটা একদম ডিসেন্ট সাইজ, 40 টাকায় পিস। এবার এটার টেস্টটা দেখা যাক। ঠিক আছে, আমি কিন্তু হাত স্যানিটাইজ করে নিয়েছি খাওয়ার আগেই। কম দামি স্ট্রিট ফুড বিরিয়ানিগুলোতে সেভাবে গন্ধ আসে না, বাট এটা কিন্তু প্রপার একদম সুন্দর বিরিয়ানির গন্ধ আসছে। এই জায়গাটা দীপেন্দুর একদম বাড়ির পাশেই, কিন্তু এই জায়গাটা ফার্স্ট কভার করা হচ্ছে কানসারি ব্লগস। এবার চামচ নিয়ে ভাই, এটা খেয়ে ফার্স্ট বাইটেই আমি যেটা বুঝলাম, কোনোভাবেই তোমার মনে হচ্ছে না 40 টাকার বিরিয়ানি খাচ্ছ। আমি বলবো যে এটা আরামসে চোখ বন্ধ করে 10 গোলে হারাবে কাকার বিরিয়ানিতে, এটুকু গ্যারান্টি দিতে পারি।
তোমরা কাকার বিরিয়ানিটা যেভাবে ভাইরাল করেছো এই জায়গাটাকেও আমি শিওর তোমরা সেভাবেই ভাইরাল করবে। আর যারা বলছিল সোনারপুরের খাবার দাবার দেখাও, সোনারপুরের খাবার দাবার দেখাও, এটা কিন্তু তোমাদের সোনারপুরের খনি বলতে পারো, যেখানে এরকম বিরিয়ানি পাওয়া যায়। আর সাথে আমি এখন অবধি শুধু রাইসটা খেয়ে যা বুঝেছি এটা দারুণ হবে ভাই। তো এবার আমি আলুতে আসি। এরপরে আলুটা কেমন নরম, আহা আলু কিন্তু দারুণ লেভেলের সফট, দেখতে পাচ্ছ আলুর কালারটাও সুন্দর এসছে, বাট ভেতরে কতটা মশলা ঢুকেছে সেটা খেয়ে বোঝা যাবে। আর হাত কিন্তু আমি বারবার বলছি স্যানিটাইজ করে নিয়েছি। এবার এটা ডিরেক্ট মুখে দিয়ে দেখি যে ভেতরে মশলাপাতি ঢুকেছে কিনা। নুন ঠিকঠাক ঢুকেছে, মশলা এটাই ঢুকেছে আমি বলবো না, কিন্তু নুন পারফেক্ট ঢুকেছে। এবার চিকেনটা আসা যাক, চিকেনটা কেমন সফট, এই যে এইরকম সফট দেখতে পাচ্ছ। আর ভেতরে কতটা ফ্রেশ তোমরা কালারটা দেখে বুঝে যাবে, আমাকে আর আলাদা করে বলতে হবে না। ঠিক আছে, এটা হচ্ছে একটা চর্বির পিস, দেখবে চিকেনে একটা চর্বির পিস হয়, সেটা হচ্ছে এটা। চিকেনের এই চর্বির পিসটা কিন্তু আমার পার্সোনালি খুব ভালো লাগে খেতে। চিকেনটা খেয়ে দেখি যে ভেতরে মশলাপাতি ঢুকেছে কিনা। চিকেনটার ভেতরেও মশলাপাতি ঢুকেছে, নুন পারফেক্ট হয়েছে, দারুণ লাগছে। 40 টাকা হিসেবে একদম ওয়ার্থ ইট বলতে পারো, তার চেয়েও বেশি। আমি বলবো এটা খনি, তোমরা প্লিজ ভিডিওটাকে শেয়ার করে দাও, কারণ এরকম খনি সেটাও নাকি আবার সোনারপুর চত্বরে, সোনারপুর গড়িয়া মানে একদিন দমদম চত্বরে ওই সাইডে মানুষ সবাই গেছে, এবার মানুষ সোনারপুরে আসবে এই বিরিয়ানি খাওয়ার জন্য, কারণ এতটা সুন্দর খেতে। এরপরে যেটা নিয়ে আসছি সেটা হচ্ছে চিলি চিকেন ফ্রাইড রাইস, ওটা নিয়ে আবার ব্যাক করছি। আমরা নেক্সট আইটেম নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে চিলি চিকেন আর ফ্রাইড রাইস। এটার দাম মাত্র 40 টাকা, আগেরটাও 40 টাকা ছিল। আর এই লেভেলের হচ্ছে এই কোয়ান্টিটির রাইস দিয়েছে, ফ্রাইড রাইস দিয়েছে, আর সেটার উপর ঝোল দিয়ে দিয়েছে, তাই হালকা হালকা মেখে মেখে গেছে। তাও আমি সাইড দিয়ে একবার শুধু ফ্রাইড রাইসটা চেখে দেখি কেমন লাগে। অ্যাভারেজ খেতে, আমি এটা বলবো না যে খুব ভালো খেতে বা কিছু, এটা অ্যাভারেজ খেতে। সাথে এখানে স্যালাড দিয়েছে, ঠিকঠাক 40 টাকা আন্দাজে দেখতে গেলে। চিলি চিকেন ফ্রাইড রাইস একসাথে, তোমাদের এটাই বলতে ভুলে গেছি, 2 পিস চিলি চিকেন দিয়েছে। চিলি চিকেন কিন্তু বেশ বড় বড় পিস দিয়েছে, দেখতে পাচ্ছ। এবার দেখা যাক যে কতখানি কোটিং দিয়েছে আর কতখানি চিকেন আছে। ওকে, তো এইটা দেখে বোঝা যাচ্ছে বাইরে কোটিং তো আছে, যে কতখানি কোটিং দেখতে পাচ্ছ। এই দেখো কোটিং কিন্তু বাইরে বেশ পাতলা, ভেতরে চিকেনের পোর্শন কিন্তু ভালোই আছে, কিন্তু কোটিংটা আছে বলবো না নেই, কিন্তু পাতলাই আছে কোটিং, অসুবিধা হচ্ছে না খেতে। মানে তোমার মনে হবে না যে তুমি 40 টাকা দিয়ে খেয়ে ঠকে যাচ্ছ বা কিছু। এইটাকেও তোমাদেরকে একবার ভেঙে দেখিয়ে দিই ভেতরে কীরকম চিকেন দিয়েছে। বাইরের কোটিংটা হালকা পাতলা, কিন্তু ভেতরে কিন্তু ফুল পিসটাই হচ্ছে চিকেনের সলিড পিস। পেঁয়াজ দেওয়া আছে, পেঁয়াজ ক্যাপসিকাম সব কিছু দেখতে পাচ্ছ। আর ফ্রাইড রাইসে ভেজিটেবল দিতে কিন্তু একটুও কিপটামি করেনি, বেশ ভালো পরিমাণ দিয়েছে। একটুখানি ভেঙে চামচ দিয়ে খেয়ে দেখি কেমন লাগে চিলি চিকেনের সাথে। এবার ভালো লাগছে, যখন চিলি চিকেনের সাথে মাখালাম রাইসটা, এবার ভালো লাগছে। ক্যাপসিকাম দিয়ে করা, 40 টাকা অনুযায়ী একদম ওয়ার্থ ইট। আর বারবার যেটা বলছি, প্লিজ ভিডিওটাকে শেয়ার করে দাও, কারণ এরকম একটা খনির সন্ধান তোমাদেরকে দিলাম। এইটাকেও খেয়ে দিয়ে শেষ করি, আর তারপর দীপেন্দুও খাবে, দীপেন্দুও রিভিউটা দেবে যে দীপেন্দুর কেমন লাগলো। অয়নের রিভিউ শুনে নিয়েছি, অনেক কেমন লেগেছে, এবার আমি খাবো, আমার কেমন লাগছে আমি বলছি। তো প্রথমে আমি একটু রাইসটা ট্রাই করি, খারাপ বলবো না, মানে অ্যাভারেজ খেতে 40 টাকা হিসাবে যথেষ্ট ভালো খেতে। আর এর সাথে স্যালাড দিয়েছে, এখানে কিন্তু ভেজিটেবলের পরিমাণ যথেষ্ট পরিমাণ আছে, গাজর আছে, বিনস আছে, আর বাকি ক্যাপসিকাম দিয়ে দিয়েছে। চিলি চিকেন দিয়ে একটু রাইসটা ট্রাই করি। চিলি চিকেনের গ্রেভিটা দিয়ে যখন রাইসটা খাচ্ছি না, বেশ ভালো লাগছে খেতে। আমি প্রথম ভাবছিলাম যে এটা উইথ বোন থাকবে, কিন্তু না, এখানে বোনলেস দিয়েছে। ওই প্রোটিনটা হালকা মোটা, ঠিক আছে। মানে 40 টাকা হিসাবে পুরো ফুল কম্বোটা একদম সাফিসিয়েন্ট। ব্যাস, তোমাদের এটা লোকেশনটা আমরা বুঝিয়ে দিই। তো তোমরা এখন দেখতে পাচ্ছ আমরা দাঁড়িয়ে আছি সোনারপুর স্টেশনে, আর এই রাহুল স্ন্যাক্স দোকানটা একদম সোনারপুর স্টেশনে 4 নম্বর প্ল্যাটফর্ম লাগোয়া আপের দিকে। 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে নামলেই শেষের দোকানটা দেখতে হবে রাহুল স্ন্যাক্স, যেখানে 40 টাকায় চিকেন বিরিয়ানি আর 40 টাকায় রাইস প্লাস 2 পিস চিলি চিকেন পাওয়া যাচ্ছে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা বেরিয়েছি দোকানটা থেকে। এবার আমাদের এক্সপিরিয়েন্স যদি বলো, আমাদের কিন্তু দারুণ লেগেছে বিরিয়ানি। ফ্রাইড রাইসটা ঠিকঠাক লেগেছে, 40 টাকার আন্দাজে কিন্তু বেশ ভালো। কিন্তু আমি তোমাদের রেকমেন্ড করছি না ফ্রাইড রাইসটা, তবে বিরিয়ানিটা ভাই এসে একবার ট্রাই করো। আমি আরামসে বলতে পারি, চোখ বন্ধ করে বলবে না, কি করে বুঝবে চোখ বন্ধ কি খোলা, যাই হোক গ্যারান্টি দিতে পারি এটা কাকার বিরিয়ানির থেকে ভালো লাগবে। এবার অতীশ তোর কেমন লেগেছে? মতীশ বল, কেমন লাগলো? ভালোই লেগেছে, বিরিয়ানিটা ভালো, দাম বিরিয়ানি ফ্রাইড রাইসের দাম একই, পরিমাণও ঠিকঠাক। মানে হ্যাঁ, মানে 40 টাকা অনেকটা, মানে যে লেভেলের মাংসের পিস দিচ্ছে মোটামুটি 60 টাকা 70 টাকা ওরকম মাংসের পিস দেয়।
তো সারাক্ষণ ধরে ক্যামেরা ধরে আমার হাত ব্যথা হচ্ছে, আমি কিছু বলে দিই। হ্যাঁ। তো অবশ্যই যারা সোনারপুর, নরেন্দ্রপুর, গড়িয়া এইসব সাইড থেকে দেখছো তারা এসে খাও। তো যারা সোনারপুর, নরেন্দ্রপুর, গড়িয়া এইসব চত্বর থেকে দেখছো তারা অবশ্যই এসে ট্রাই করো, খাও, খেয়ে জানাও তোমাদের কীরকম লাগলো। আর দোকানটার পারলে তোমরা ছবি তুলে আমাদের ডেসক্রিপশন বক্সে থেকে ফেসবুক আর ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক দেওয়া আছে, তোমরা আমাদেরকে #affordablefoods বলে লিখে ট্যাগ করতে পারো, তোমাদের কীরকম লেগেছে জানাতে পারো, আর কমেন্ট করেও জানিয়ে দিও তোমাদের এক্সপিরিয়েন্স কেমন। এটার যে লোকেশন তার লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আর এটা তোমাদের আসতে কোনো অসুবিধা হবে না, সোনারপুর স্টেশনের নামলেই চলে আসতে পারবে। এই যে পেছন দিয়ে ট্রেন যাচ্ছে, দেখতে পাচ্ছ, এই যাও, ঠিক আছে, ওকে। ওকে, তো আর কিছু বলবো না, এবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই। বাই।